ভিউয়ার্স আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স আজকে হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন সমস্যার সমাধান নিয়ে চলে এসেছি। অর্থাৎ আপনার মোবাইল ফোনে কি নোটিফিকেশন আসলে শব্দ হয় না, অর্থাৎ আপনাকে কেউ কল দিলে কল দেওয়ার পর সে কলের আওয়াজ শোনে, অথবা কল দিলে কলের নোটিফিকেশনটা আসে না, অথবা আপনাকে কেউ ছবি বা মেসেজ দিলে সেই মেসেজটা আসে কিন্তু শব্দ হয় না। সব সমস্যার সমাধান আজকে আপনাদেরকে একসাথে দেখিয়ে দেবো। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা সব সমস্যার সমাধান করে নিতে পারবেন। এখন আপনারা ভিডিওটি শুরু করার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, এবং যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন সমস্যাটি সমাধান করার জন্য অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখান থেকে আপনারা থ্রি ডটে ক্লিক করে এখান থেকে আপনারা সেটিংয়ে ক্লিক করে দিন। সেটিংয়ে ক্লিক করার পর আপনারা এখান থেকে নোটিফিকেশনে ক্লিক করে দিন। নোটিফিকেশনে ক্লিক করার পর এটা ডিফল্টভাবে আপনারা যদি অফ দেখতে পান তাহলে এরকমভাবে আপনারা এখান থেকে অন করে দেবেন। তারপর এখান থেকে নোটিফিকেশন টোনে ক্লিক করে এখান থেকে যদি আপনারা ননটা সিলেক্ট করা থাকে অবশ্যই এখান থেকে যে কোনো একটা রিংটোন এখান থেকে সিলেক্ট করে দিবেন। যদি এখানে ননটা সিলেক্ট করা থাকে তাহলে আপনাকে মেসেজ বা কোনো কিছু দিলে তাহলে সেটার নোটিফিকেশন আসবে না, এবং নোটিফিকেশনটা আওয়াজ অন অবশ্যই এখান থেকে কোনো একটা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে বেরিয়ে আসবেন। তারপরে এখানে যদি আপনারা এই দ্বিতীয় নম্বর অপশন এখানে ক্লিক করে এখান থেকে অবশ্যই ডিফল্টটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনারা একটু নিচে দেখতে পাচ্ছেন ইউজ হাইস্ট প্রায়োরিটি নোটিফিকেশন, এটা যদি এখান থেকে অফ দেখতে পান অবশ্যই এরকমভাবে এটা অন করে দেবেন। তারপর রিয়াকশন নোটিফিকেশন, এটা যদি অফ দেখতে পান তাহলে অবশ্যই এখান থেকে এটা অন করে দিবেন। তারপর আপনার এখানে দেখতে পাচ্ছেন গ্রুপের নিচে এখানে নোটিফিকেশন টোন, এখান থেকে এখানে ক্লিক করে এখানে যদি নন দেখতে পান তাহলে অবশ্যই এখান থেকে কোনো একটা রিংটোন এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর কিন্তু আপনি নোটিফিকেশনে আসলে কিন্তু শব্দ শুনতে পারবেন। যদি ননটা সিলেক্ট করে দেন তাহলে কিন্তু নোটিফিকেশন আসলে কোনো শব্দ শুনতে পারবেন না। অবশ্যই এখান থেকে কোনো একটা সিলেক্ট করে দেবেন। তারপর আছে ইউজ হাইস প্রোভাইডি নোটিফিকেশন, এটা অবশ্যই এখানে অফ থাকলে অবশ্যই অন করে দেবেন। তারপর নিচে একটা যদি অফ থাকে অবশ্যই এখান থেকে এটা অন করে দেবেন। তারপরে একদম নিচে আছে কল, এই কলের নিচে আছে রিংটোন, এই রিংটোনে ক্লিক করে ননটা যদি এখানে সিলেক্ট করা থাকে তাহলে আপনাকে কেউ কল দিলে কলে কিন্তু আপনি শুনতে পারবেন না, অর্থাৎ কোনো আওয়াজ পাবেন না। কল দিলে কোনো আওয়াজ, এখন অবশ্যই এখান থেকে কোনো একটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে বেরিয়ে আসবেন। তারপরে নিচেরটাতে ক্লিক করে এখান থেকে এটা ডিফল্ট করে দিবেন। তারপর এখন আপনার সব সমস্যা কিন্তু সমাধান হয়ে গেছে, অর্থাৎ আপনাকে কল দিলে কলটার নোটিফিকেশন আসবে এবং কেউ মেসেজ দিলে সেটার নোটিফিকেশন আওয়াজ হবে। তারপর আপনাদেরকে শেষে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনারা বেরিয়ে আসার পর এখানে হোয়াটসঅ্যাপটা এরকম ট্যাপ দিয়ে ধরে রাখবেন। তারপর এখানে আই বাটনে ক্লিক করবেন। আই বাটনে ক্লিক করার পর এখানে মেসেজ নোটিফিকেশন এখানে ক্লিক করে এখান থেকে আপনারা এটা অফ থাকলে অবশ্যই এখানে এরকমভাবে এটা অন করে তারপর এখান থেকে সব অপশন এখান থেকে অন করে দিন, তাহলে আপনার সমস্যাটির সমাধান হয়ে যাবে। ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের কোনো সমস্যা হলেও কমেন্ট করবেন। ওকে, ধন্যবাদ। দেখা আবার কোনো পরবর্তী ভিডিওতে।